মনে যারে বন্ধুরে ও বন্ধু প্রাণে যারে আমি তারে কি ভুলিতে পারি লোকেরি কথাই রে মনে যারে চাই বন্ধুরে ও বন্ধু প্রাণে যারে তারে কি ভুলিতে পারি লোকেরি কথাই রে মনে যারে চাই বন্ধুরে তুমি ভুলে দাও খোদা আমি কেমন করে আমার স্বামীকে ভুলে থাকবো খোদা আমি যে কিছুতে থাকবো হ্যালো হ্যালো আম গাছেতে আম চারালে তেঁতুল গাছে মরছে আম গাছেতে আম চারালে কাঁঠাল গাছে মরছি খাইলাম না ছুঁইলাম না বন্ধু মিছা দোষের দোষী রে মনে যারে চাই বন্ধুরে আমি কেমন করে তাকে বলে থাকবো আমি আমার জীবন থেকে বেশি ভালোবাসি গুড় মিঠা চিনি রে মিঠা মিঠা দুধের স্বাদ তুই বন্ধু ছাড়িয়া গেলে কে করবে আদরে মনে যারে চাই বন্ধুরে ও বন্ধু প্রাণে যারে তারে কি ভুলিতে পারি লোকেরি কথাই রে মনে যারে বন্ধুরে মালা ওই চাষার বেটার জন্য তুমি বুঝি কাঁদছো? তাতে তাতে তোর কি শয়তান কোন আবার কিছু না মালা আমি বলছিলাম কি হ্যালো হ্যালো এখনো সময় আছে ওই চাষার বেটাকে ভুলে গিয়ে আমাকে বিয়ে করতে রাজি হয়ে যাও। বলছি তো
আমি তোমাকে কোনোদিন বিয়ে করব না শয়তান। আমার এই জীবন গেল তবু তোর মতো জানোয়ারকে নয়। তাহলে তুমি আমার প্রস্তাবে রাজি না কেন? বলছি তো না না না। ভালোই ভালোই এখান থেকে চলে যাও, নইলে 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 তোমাকে অপমান করতে আমি বাধ্য হব। এখনো দেমাক আমিও দেখে নিব। দুদিন বাদে তোমার দেমাক কোথায় থাকে। হায় মেহেরবান খোদা, তুমি আমাকে বলে দাও খোদা, আমি এখন কি করব? কেমন করে জ্বালা যন্ত্রণা থেকে আমি মুক্তি পাবো খোদা, তুমি আমাকে বলে দাও। না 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 না, আমি আর এখানে থাকবো না, আমি চলে যাব। আমি এই প্রাসাদ ছেড়ে অনেক দূর চলে যাব। যেমনই করেই হোক আমার স্বামীকে যে খুঁজে বের করতেই হবে। আমি চলে যাব। আরে কোথায় যাচ্ছিস বালা? কে? পিতা? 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 আমি তোর পিতা? না না না, আমার ওই কলঙ্ক মুখ থেকে আমি আর পিতা ডাক শুনতে চাই না। পিতা? পিতা গো, আপনি এসব কি বলছেন পিতা? পিতা পিতা গো, আপনি আমার অপরাধ ক্ষমা করুন পিতা। না না না, তুই আমার মাথায় কলঙ্কের পোশারা তুলে দিয়েছিস, তাই তোর ক্ষমা হতে পারে না। পিতা, তুই একটা চাষার গলায় বরমল্ল পরে দিয়ে আমার বংশের অভিজাতকে অপমান করেছি। চাষা বলে কি সে কি আমাদের মতো মানুষ নয় পিতা? চুপ কর পাপসী, আমি এক্ষুনি থেকে অন্তঃপুরে নিয়ে তোর গলা টিপে তোকে হত্যা করব। পিতা! পিতা! আমি খুন করেছি আমার একমাত্র কন্যা মা মালাকে, আমি গলা টিপে হত্যা করেছি। আমি খুনি, আমি পাপী। হ্যালো, হক মৌলা ইল্লাল্লাহ, হক মৌলা ইল্লাল্লাহ, হক মৌলা ইল্লাল্লাহ। কি মরা জমা সেভাবে কুড়াচ্ছে কেন? নাকি কেউ গলা টিপিয়ে হত্যা করেছে? দেখি ওকে আমি ভালো করতে পারি কিনা। হক মৌলা ইল্লাল্লাহ, হক মৌলা ইল্লাল্লাহ। এখনো মরেনি দেখছি। হ্যালো, কে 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 আপনি? আমি আর সংসার থেকে ফকিরে বা। আপনি আপনি আমাকে কেন বাঁচালেন বাবা? মৃত্যু যে আমার ভালো ছিল না রে মা, না, তোকে যে বাঁচতে হবে, তোকে যে বাঁচতে হবে। কিন্তু বাবা
আমার যে আর আপন বলতে কেউ নেই। নারীর মা, আমি আমি এখন কার কাছে যাব? এই সোজা পথ দিয়ে চলে যা, তুই চলে যা মা, তুই চলে যা। তবে তবে তোর লোক তুই খুঁজে পাবি মা, তুই তোর লোক খুঁজে পাবি, খুঁজে পাবি। হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমি এই পথে চলে যাব। পাগলা বাবা যখন আমাকে বলেছে আমি এই পথে যাব, কিন্তু পাগলা বাবা কি কোথায় কোথায় হারিয়ে গেল পাগলা বাবা? আমি কি তাকে আর খুঁজে পাবো না? কিন্তু কিন্তু বাবা যে আমাকেও বলে গেল সোজা এই পথে গেলে আমার বন্ধুর দেখা পাবো। আমি তাই যাব, আমি আর এখানে থাকবো না, আমি তাই যাব, তাই যাব। কোথায় যাবি মা মালা? আমি যে জানি না মা, আমি আর তোমাদের এই আভিজাত্য করা রাজপ্রাসাদে আমি যে আর থাকতে চাই না মা। আমি আমি চলে যাব ওই গ্রামের সরল মানুষের কাছে, ওই মানুষের কাছে। ও কথা বলিস নে রে মা। আমি আমি তোকে কোথাও যেতে দেব না রে। না মা, তুমি আমাকে আর বাধা দিও না মা। আজ আর আমি তোমাদের কোনো বাধাই মানব না। আমি জানি মা, যাকে আমি আমার এই মন দিয়েছি, আমি সব কিছু উজাড় করে দিয়ে যাকে ভালোবেসেছি তাকে তাকে যে তোমরা কোনোদিন মেনে নেবে না মা। মালা, কোনোদিন মেনে নেবে মালা। তাদের তাই আমার স্বামীকে রক্ষা করতে হলে আমাকে যে ছুটে যেতে হবে মা। এছাড়া অন্য যে আর কোনো পথ মালা, অন্য যে আর কোনো পথ নেই। আমি যে তোর গর্ভধারিণী মা, আমাকে ত্যাগ করে তুই অন্য কোথাও যাচ্ছি রে মা। তোর বিরহে আমি যে কেঁদে কেঁদে আমি মরে যাব মালা। আমি আমি তোকে হারিয়ে কিছুতেই থাকতে পারবো না রে মালা, কিছুতেই থাকতে পারবো না। তবুও যে আমাকে যেতে হবে মা। আমি যে তাকে কথা দিয়েছি, আমি যে তাকে ছাড়া বাঁচবো না মা। আজ থেকে মনে করবে মালা নামের কোনো মেয়ে তোমাদের ছিল না। আর তোমাদেরকে জ্বালাতন করতে আসবে
বিদায় বিদায় মা তুই যে আজ রাজি করলা কত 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 রাজের বীর পাইগাম আসবে তোর জন্য আবার আমার অনুরোধ তুমি রক্ষা করো মালা মালা মালারে আমি আমি যে তোর মা আমি আমি তোর ব্যথাটা বুঝি মা কিন্তু কিন্তু আমি কি করব আমি যে অসহায় তাই তো বলছি ওই ওই চাষার ছেলেকে তুই তুই ভুলে যাওয়া তুই ভুলে যা ওরে মালা তুই তুই আমাকে ছেড়ে চলে গেলি কিন্তু আমি যে তোর মা আমার একমাত্র মেয়েকে ছেড়ে আমি কেমন করে থাকবো বলুন তো আমি কেমন করে থাকবো আমি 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 আর এই প্রাসাদে থাকতে চাই না আমি আর এই প্রাসাদে থাকতে চাই না আমি এই প্রাসাদে থাকতে তাই তো আমার মেয়ে মালা যে পথে গেছে আমিও সেখানেই যাব ওরে মালা দাঁড়া মা মালা দাঁড়া একদিকে মালা আর একদিকে সর্দার কন্যা লায়লা। এখন আমি কোন দিকে যাব? স্বামী ও খোদা, স্বামী আমাকে কেন ডাকছো লায়লা? কেন স্বামী তুমি জানো না আমি যে তোমাকে কেন খুঁজি তাকে তুমি বুঝতে পারো না? তুমি দিন রাত কি যেন শুধু চিন্তা করো। বলো না স্বামী তোমার কি হয়েছে? লায়লা তুমি বুঝবে না লায়লা, আমার হৃদয় যে কি ব্যথা তা তোমাকে কেমন করে বুঝাবো লায়লা, তুমি বোঝো না। আমি সব বুঝি স্বামী, কেন যে তুমি আমাকে ভালোবাসো না তা আমি সবই বুঝি। ঠিক আছে, আমিও সর্দার কন্যা লায়লা বাবুজিকে বলে আমি তোমাকে ঠিক শাস্তি দেব, তা না হলে আমি বাপের বেটিই নই। অযথায় তুমি রাগ করছো লায়লা, তোমাকে ভালো না বেশি আর কাকে ভালোবাসবো? সত্যি? এখন থেকে তুমি যে আমার স্বপ্ন। তাই স্বামী? সানাইটা আজ বলছে কি আমি শুধু বলছি তাই, পরে রাত জেগে কেউ শুনছে কি আমি শুধু শুনছি তাই। কি করে বলি এই প্রাণ যাই যায়, আজ মধুরাত আমার ফুল সোজা, আজ মধুরাত আমার ফুল সোজা, আজ
স্বামী স্বামী চলো স্বামী, ওই বন থেকে আমরা দুজন মিলে গিয়ে হরিণ শিকার করে আনি। অনেক দিন হলো আমরা কোথাও শিকারে যাই না স্বামী। চলো চলো স্বামী। চলো লাইলা, তুমি আমার লাইলা। তাই মজনু দিওয়ানা। তারপর দুনিয়াতে রেখে যাব, দুনিয়াতে রেখে যাব প্রেমেরই নিশানা। আমি তোমার লাইলা, তুমি মজনু দিওয়ানা। আমি তোমার লাইলা, তুমি মজনু দিওয়ানা।
আমার লাইলা আমার মজনু দিওয়ানা তুমি হবে লাইলা আমার মজনু দিওয়ানা দুনিয়াতে রেখে যাব পৃথিবীতে রেখে যাব প্রেমেরই নিশানা তুমি হবে লাইলা আমার মজনু দিওয়ানা তুমি হবে লাইলা আমি লাইলি দিওয়ানা। চলো স্বামী অনেক হয়েছে চলো, তুমি লায়লা। বড্ড ক্লান্ত চলো হায় মেহেরবান খোদা আমি এখন কোথায় যাব কি করব আমি যে কিছুই বুঝে উঠতে পারছি না খোদা সন্ধ্যা যে প্রায় ঘনিয়ে আছে এই বন মাঝে আমি কেমন করে রাত কাটাবো খোদা তুমি তুমি আমাকে বলে দাও খোদা তুমি আমাকে বলে দাও কাগজেরই ফুল আমি গন্ধ কোথায় বলে পাবো আমার নিজের হাসিটুকু তোমাকে দিয়ে আমি নিজে কেঁদে কেঁদে মরব কাগজেরই ফুল আমি গন্ধ কোথায় বলো পাবো কাগজেরই ফুল আমি গন্ধ কোথায় বলো পাবো তুমি আমাকে বলে দাও খোদা আমি কেমন করে বন্ধুর সন্ধান পাবো কুসুম ঝরে ঝরে শেষ হয়ে যাবে দুঃখের রাত্রি কভু না পোহাবে কুসুম ঝরে ঝরে শেষ হয়ে যাবে দুঃখের রাত্রি কভু না পোহাবে বেনারসি শাড়ি পরে সাজাবে না কেউ মনে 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 বধুয়া সাজবো কাগজেরই ফুল আমি গন্ধ কোথায় বলো পাবো কাগজেরই ফুল আমি গন্ধ কোথায় বলো পাবো তুমি কোথায় আছো আমি যে তোমাকে কত জায়গায় খুঁজছি আমাকে একটিবার তুমি দেখা দাও বন্ধু শুধু একটিবারের মতো তুমি আমাকে দেখা দাও ছানায় বেজে বেজে শেষ হয়ে যাবে দুঃখের রাত্রি কভু না পোহাবে
কাগজের ফুল আমি গন্ধ কোথায় ভালো পাবো কাগজের ফুল আমি গন্ধ কোথায় ভালো পাবো আমার নিজের হাসিটুকু তোমাকে দিয়ে আমার নিজের হাসিটুকু তোমাকে দিয়ে আমি নিজে কেঁদে কেঁদে মরব কাগজের ফুল আমি গন্ধ কোথায় ভালো পাবো কাগজের ফুল আমি গন্ধ কোথায় বলো পাবো আমি আমি যে আর চলতে পারছি না খোদা আজ 7 দিন যাবৎ এই গভীর বনে আমি চলছি আজ 7 দিন ধরে আমি যে কিছুই মুখে দিইনি খোদা খোদার জ্বালা আমার যে সর্বাঙ্গ টলমল করছে খোদা পিপাসায় পিপাসায় আমার মুখটা যে ফেটে যায় চির হয়ে যাচ্ছে খোদা আমি আমি যে আর চলতে পারছি না খোদা আমি যে আর চলতে পারছি না খোদা ওই দেখো লাইলা ওই জোপের আড়ালে একটা হরিণ শুয়ে আছে লাইলা কোথায় কোথায় স্বামী দেখি ওই দেখি। দেখো লাইলা ওই দিকে একটু দেখো তাই তো দাঁড়াও স্বামী আগে একটা তীর বসিয়ে দিই